আমার অনেকদিনের ইচ্ছা ছিল, তুই পূরণ করে দিলি। ভালো হয়েছে, সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার এক্সাইটিং ব্লগ গাইজ। তো এখন বেজে গেছে ঘড়িতে 5:40 আর এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো অনেক দিন পরই বলতে পারো ব্লগটা স্টার্ট করলাম, মানে বড় ব্লগ। এর আগে বলতে পারো সব মিনি ব্লগগুলোই এসছে, বড় ব্লগ তো আসেইনি। আর এখন আমরা তিনজন মিলে বের হবো একটু ওয়াশিং মেশিন দেখতে, তার কারণ বাড়িতে যে ওয়াশিং মেশিনটা ছিল ওটা গেছে একটু খারাপ হয়ে, একটু মানে বেশ কিছুটাই খারাপ হয়ে গেছে। ওটা টোটালি বিক্রি করতে হবে, নাহলে ওটার সাথে এক্সচেঞ্জ করতে হবে। তো এখন যাব কোথায় যেন, রিলায়েন্স। তো এখন যাব গ্রেট ইস্টার্ন একটু দেখতে আর কি, মানে কি আছে ওয়াশিং মেশিন সেটার জন্য। আর অভিষেক জাস্ট অফিস থেকে ফিরলো, প্রচণ্ড চিৎকার করে না, তো যাই হোক কথা বলা যায় না। ও হ্যাঁ, আমাদের আজকে একটা পার্টিও আছে, মানে খাওয়া দাওয়া গেট টুগেদার বলতে পারো, দিদিভাইদের বাড়িতে। অনেকের মানে অনেক বন্ধুরাও খাইয়েছে, অনেকেই খাইয়েছে। আমাদের কাইন্ড অফ ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে বলা যেতে পারে। তো সেটা কেন দেওয়া হচ্ছে সেটা আমি এই ভিডিওটার লাস্টে গিয়ে বলবো, সেটার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। আর চলো আমি রেডি সেডি হয়ে নিই, তারপর বেরোবো। তো চলো দেখা হচ্ছে রেডি হয়ে একবারে বেরিয়ে। একটা জিনিস আমি এখানে দেখিয়ে বলি, যে বেডশিটটা দেখছো এটা না পুরো আমার বিয়ের, মানে ওই 4.5 বছর আগে পাওয়া। সেটা আলমারিতেই রাখা ছিল, চোখেই পড়েনি এতদিন। তো এই রিসেন্ট বের করে পাতা হলো এই 4-5 দিন আগে। বেশ ভাল লেগেছে চাদরটা, আমার খুব পছন্দ হয়েছে। এখন বাজে 6:05, আমি রেডি সেডি হয়ে কখন রেডি হয়ে গেছি। এরা দুজনে এখনও কেউ রেডি হচ্ছে না, মা আর মায়ের ছেলে দুজনে কেউ রেডি হচ্ছে না, বক বক করে যাচ্ছে। আর এই কুর্তিটা আমি রিসেন্ট 2-3টে ভিডিওতে মনে হয় পরেছি। তো এটা হচ্ছে আমার রিসেন্ট ফেভারিট হয়ে গেছে। ও বলছিল যে এক কুর্তি বারবার কি পরে যাচ্ছে, ঠিক আছে। আবার এখন এটা ভাল লাগছে পরতে, তাই জন্য পরছি। নতুন কিনেছি, পরতে ভাল লাগছে, যেটা হয় আর কি। রিসেন্ট যেটা আমাদের হয় না, ফেভারিট হয়ে যায়, সেটাই বারবার পরি। তো আমার হচ্ছে সেই অবস্থা, আমিও বারবার পরে যাচ্ছি। আর এই লিপস্টিকটা মানে আজকেই জুডিও থেকে নিয়েছি, সকালবেলা একটু বেরিয়েছিলাম। শেডটা দেখে বোঝা যাচ্ছে, একদম নিউড শেড। তোমরা কারা কারা জুডিও থেকে মানে লিপস্টিক কিনেছো বা পরছো বা পরো, আমাকে একটু কমেন্ট করে জানিও তো তোমাদের এক্সপিরিয়েন্স কেমন। আমার তো বেশ ভালোই লেগেছে, কিন্তু অনেকে আমাকে বলছিল যে এটা এত কম দামে লিপস্টিক দিচ্ছে, কেমন কি হবে। কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আমি পুজোর সময়ও ইউজ করেছি। আর এই শেডগুলো এত সুন্দর দেয়, আমার খুব ভালো লাগে নিউড শেডগুলো। ওইগুলোই ব্র্যান্ডেড কিনতে গেলে বহুত দাম পড়ে যায়, জন্য ভাবলাম সস্তায় যখন পেয়ে যাচ্ছি তখন ইউজ করি। আর সত্যি বলতে কোনো প্রবলেম হচ্ছে না, খুবই ভালো, কমফোর্টেবল ভীষণ। হলো কি রেডি রেডি কোথায় রেডি? আমি তো বসেই আছি, রেডি হচ্ছে না। মায়ের হলো? রেডি। হ্যাঁ বেরো, 6:10 বাজে, ওই যে 6:10। ঘোরো। আচ্ছা এটা কত? এটা 10 কেজি, এটা 70, ফুল অটোমেটিক। তো এই যে পৌঁছে গেছিলাম গ্রেট ইস্টার্নে, অনেকগুলো মডেল আমরা দেখছিলাম, এটা ওটা। আর আমাদের প্রেফারেন্স ছিল যে এলজি নেব, আর স্যামসাংয়েরও অনেকগুলো দেখেছিলাম, কিন্তু আমাদের না খুব একটা পছন্দ হচ্ছিল না। তার জন্য আমরা ঠিক করলাম যে আমরা বেরিয়ে যাব এখান থেকে, সোজা যাব রিলায়েন্স ডিজিটাল, ওখানে গিয়ে কিছু মডেল দেখবো আর কি। রিলায়েন্স ডিজিটাল ঘুরে ঘুরে আমাদের ফাইনালি রিলায়েন্স ডিজিটালে একটা মডেল পছন্দ হচ্ছে, সেটা হচ্ছে এলজি। এই যে মডেলটা দেখাই, এটা হচ্ছে মডেলটা, মানে কাপে না, একটু কাপে। দিস ইজ দ্য মডেল।
ওই পাশে এতক্ষণ ঘুরে ঘুরে আমার ঠ্যাঙে ব্যথা করছে, এদের এখনো প্রসেসিং চলছে। বাড়ি যেতে পারলে বাঁচি, আমার এখন চা তেষ্টা পেয়েছে, চা খাবো, এদের শেষও হয় না বাপরে। অনেকক্ষণ পর বিলিং সেকশনে বিল ফিল করার পর আমরা একটু বেরিয়ে গেছিলাম, একটু খিদে খিদে অল্প অল্প পেয়েছিল, তো আমরা ওয়াও মোমোতে চলে গেছিলাম। ওই যে ওয়াও মোমোর একটা কম্বো আছে না, একসাথে ওই 8টা মোমো, 2টো বার্গার, কোল্ড ড্রিঙ্কস একসাথে দেয়, তো ওইটা নিয়েছিলাম। ভেজটা নেওয়া হয়েছিল তার কারণ মা যেহেতু চিকেন খায় না, তো ভাবলাম সবাই মিলে ভেজটাই আজকে ট্রাই করি। আর এটা ছিল বার্গারটা, মাকে দেওয়া হচ্ছিলো, মা বলছে না না আমি খাবো না, তোরা খা, তো আমরাই খেয়েছিলাম। আর যেহেতু দিদিভাইদের বাড়িতে যাবো, কী নেবো, ওরা তো মিষ্টি খায় না, তাই জন্য একটু ফলের দোকানে এসেছিলাম আম নিতে। ওরে বাবা, এখানে তো পড়াশোনা চলছে। আমি কোনো পিক করতে দেবো না। দেখ না, আমরা পুরো কাক স্নান হয়ে চলে এলাম। ওই দেখ ভিডিও ব্লগ করছে দলটাই। দেখ দেখেছিস, কাক স্নান হয়ে চলে এই তো হ্যালো হ্যালো বল। হ্যালো আচ্ছা, ও কিছু বলবে, ওর হাসি পাচ্ছে এখন। আচ্ছা বলো হ্যালো। আচ্ছা আমাদের এখানে খাওয়া দাওয়ার কি কি অর্ডার দেওয়া হয়েছে সেটা বল। একটা বড় ইভেন্ট হচ্ছে, বড় ইভেন্ট কারণ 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 কিন্তু সেটা লাস্টে বলবো। হ্যাঁ সেটা লাস্টে বলবো। কারণ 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 কি খাবারটা কি অর্ডার দিও সেটা খাবারটা বল। বলছি, খাবারটা হলো হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি না মটন বিরিয়ানি, আর স্টার্টারে কি আছে? স্টার্টারে ওই কি একটা কাবাব, মশলা কাবাব কি একটা কি আছে, একটা মশলা কাবাব আছে একটা, আর আর আপাতত এইটুকুই। চিকেন মাটন বিরিয়ানি আছে। কেউ কেউ চিকেন খাবে, কেউ কেউ মাটন খাবে, কেউ কেউ চিকেন খাবে, কেউ কেউ মাটন খাবে, কেউ কেউ আবার আলু নেবে না, কেউ কেউ আবার ডিম নেবে তার সাথে। তুই কোনটা খাবি সেটা বল। আমি তো মটন আর এই যে খুব সুন্দর হয়েছে, তো সুন্দর হয়েছে। এগুলো সব আমার আবার, ঠিক আছে সবাই সেই জন্য একটু। আর এটা হচ্ছে রিয়ম, ওকে মনে হয় তোমরা আগেও আমার ভিডিওতে দেখে থাকবে। ও খুব ভালো আঁকে, মানে ও আঁকা শিখছে, প্লাস ও নিজেও আঁকতে পারে খুব ভালো। সেগুলোই আমাদেরকে দেখাচ্ছিল যে কী কী ও নিজে হাতে এঁকেছে। এগুলো দেখো, ওর বয়স কিন্তু 8 বছর, এই বয়সেই ও এত ভালো আঁকে, তো সেগুলোই আমাদেরকে দেখাচ্ছে। দেখো এগুলো আমরা আমি এঁকেছি আর কি, তো সেগুলো দেখছিলাম। আর এই কাঁকড়ার ছবিটা তো আমার বেশ ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে এই লাল ক্র্যাপটা। আর এখানেও প্রচুর ড্রয়িং দেখাচ্ছিল, যেগুলো মানে এই একটা ভিডিওতে এত ড্রয়িং দেখাতে গেলে আমার মানে ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে কিছু কিছু ওর মানে আঁকা শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। খেলাম আর কি। তো জেঠিমা বললো চা করছি, চা খাবি? আমি বললাম হ্যাঁ চা দাও, চায়ে তো আমার কোনো না নেই, বিকজ আজকে সারাদিন আমার চাই খাওয়া হয়নি, তার কারণ মানে সকালেও চা খাওয়া হয়নি, আর ওখানে বেরিয়েও মোমো খেয়েছি, চা তো আমার খাওয়াই হয়নি। আমারও তো তাই না, তোরটা ঠিকই আছে, তো আমারও তো গলা কাপটা কাপটি কোথায় ঠিকই আছে। এটা এরম ঝুলবে তাই তো। আর এখানে দিদিভাই সব ওর গয়নাগাটিগুলো বের করেছিল, দেখাচ্ছিল শাড়ির সাথে ম্যাচ করে কোনগুলো পরে আর কোনগুলো বাতিল করবে সেগুলো দেখাচ্ছিল। আর আমাকে বলছিল কোনটা পছন্দ হচ্ছে নিবি সে দেখ, তো আমি অনেকগুলো পরে দেখছিলাম। আসুক না, ভালো লাগছে, কি সুন্দর লাগছে, দেখ এটা ভালো লাগছে না, ওটা এটা খুব সুন্দর লাগছে, এটা কি সুন্দর লাগছে, ভালোই তো লাগছে, হ্যাঁ বললাম তো খুব সুন্দর লাগছে একদম। আর ওর সব গয়নাগাটিগুলোর মধ্যে এই কটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি এইগুলো নিয়েছিলাম। আচ্ছা মামুকে এখন কানের দুল পরানো হচ্ছে, যেহেতু মামুর কানে ফুটো আছে। কি করছিস, মামুকে দুল পরাচ্ছিস? আমার অনেকদিনের ইচ্ছা ছিল, তুই পূরণ করে দিলি।
ভালো হয়েছে, সুন্দর লাগছে। আর মুখে যদি আরেকটা কানে পড়া, আরেকটা কানে ওই দেখ দুটো নেই। ও এই তোমার দোকানে আছে না? ও একটা কানে, আগের দিন বললে যে দুটো কানে আছে। না এদিকে তাকাও, কি মিষ্টি লাগছে তোমাকে। এই আমাকে পুরোটা দিয়ে, এটা কাকে? আমাকে পুরোটা দেবে না কিন্তু রাইস, হাফ দেবে। এটা কি? এটা কি কাবাব? কাবাব। সুবিধা হচ্ছে না তো তোমার এরকম খেতে? একটু এগিয়ে নাও। হ্যাঁ এরম ভাবে বস, তাহলে সুবিধা। আমার পায়ে হেভে। আজকের যে হাঁড়িটা কেটেছে না, একদম পারফেক্ট কেটেছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা ডিনার করতে বসে গেছিলাম। তো মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দুটোই অর্ডার দেওয়া হয়েছিল। সবাই চিকেন মাটন সবাই তো খায় না, যে চিকেন খাবে চিকেন, যে মাটন খাবে মাটন। এখানে মাটন বিরিয়ানির মাটনের পিসটা বেশ বড় ছিল, আর এটা ছিল চিকেন ড্রামস্টিক, ওই তন্দুরি চিকেনটাকে আর কি গ্রেভি দিয়ে বানানো। তো এখানে আমার খেতে খেতে দেখতেই পাচ্ছ আমার অবস্থা খুব খারাপ, জাস্ট আর পারছিলাম না, অনেকটা নষ্টও করেছি বলতে পারো। আর এখানে সবাই মিলে আমরা মেঝেতে একসাথে খেতে বসেছি, তার কারণ এসিটা চলছিল। তো গরম যেহেতু খুব প্রচণ্ড, ওই জন্য বাইরে টেবিলে আর আমরা কেউ খেতে বসিনি, সবাই একসাথে ঘরের মধ্যে মেঝেতে বসে গেছি। এই যে এখনো একজনের রায়তা খাওয়া চলছে, সেটা আমি আর রায়দান না দিয়েছে। আর আমি হাফ প্লেট খেয়ে ডান। আর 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 সব ভাত নষ্ট করেছে, মিথ্যে বলছে। ভাত নষ্ট করেছি, হ্যাঁ। আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এখন, সব থেকে বিষাক্ত জিনিস হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটাই। এই আরেকজন জ্ঞান দেয় খুব, কোল্ড ড্রিঙ্কস খাওয়া বাজে, নিজেই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আচ্ছা, মিষ্টির মধ্যে আলটাটা মানে মোটামুটি যা খেয়েছি আমি পুরো লোডেড হয়ে গেছে। হাফ প্লেটে দিতে বলেছি, হাফ প্লেটেরও বেশি দিয়ে দিয়েছে। এই যে আমার নরদিনী রায়বাকিনী, এখন কোল্ড ড্রিঙ্কস খাই। আচ্ছা, তোমরা কারা কারা বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসো? আমার তো, আমি অন্য সময় সাথে নিয়েই বসি গ্লাস আর কারা কারা ডেইলি কালকে আর্সেলানকে আবার আজকে খেয়েছো, এরকম তো আছে? ওই যে ও খেয়েছে, নিজে খেয়েছে, সেটা এখন বলছে শরীর খারাপ করছে। বিরিয়ানি খেয়ে আবার হজমের ওষুধ খেতে হচ্ছে। কি পেট বাড়িয়েছে ভাই। লেবু আর বিটনুন দিয়ে জল দে না। একজন বলছে লেবু বিটনুন খা, এ বিরিয়ানি কেন খাবে? এর হজম হয় না। আমি হাঁটতে পারবো? তুমি বলো তোমার ছেলেকে হাঁটতে। কি ও মা হাঁটতে বলছে? আরে নুনে হজম হয়ে যায়। এই জগন্নাথের চাবি কার? ঠিক আছে, চলো এলাম। এই নিয়ম, টাটা। নিয়ম টাটা টাটা কর, টাটা। খাওয়া দাওয়া করে 12টা 5 বাজে আমরা সবাই বেরোলাম। রিয়মের কালকে স্কুল আছে, বলছি ওঠো ওঠো, এরা কেউ বক বক ছেড়ে উঠতেই চায় না। এখন সে এসি চালাচ্ছে তাড়াতাড়ি, এই যে চাল্লা ফাল্লা বন্ধ করে দিচ্ছে। গরম লেগেছে। বিরিয়ানি খেলে না এসি না চালালে হয় না। আর আমাদের 4 তলায় উঠতে উঠতে আমরা হাঁপিয়ে যাই, সব থেকে বড় প্রবলেম। আর হ্যাঁ, যেটার জন্য ভিডিওটা ফার্স্টেই বলেছিলাম যে আমাদেরকে এরকমভাবে সবাই মিলে কেন ফেয়ারওয়েল দিচ্ছে, সেটা হচ্ছে যে এই যে মিস্টার অভিষেকের ট্রান্সফার হচ্ছে ওই ভুবনেশ্বরের ওখানেই কোথাও একটা। তো সেটাই জন্যেই, যেহেতু চলে যাবে আপাতত, মোটামুটি কতদিনের জন্য এখনও সেটা জানা নেই, কিন্তু ট্রান্সফার হচ্ছে যেহেতু এখান থেকে চলে যাবে বেশ কিছুদিন, মানে 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 3 বছর হতে পারে, 5 বছর হতে পারে, কিছু জানা নেই এখন, ওখানে গেলে তারপর জানবে। তো যাই হোক, মোটামুটি ট্রান্সফার তো হচ্ছেই, তো সেই জন্যেই আর কি, সেই জন্যই আর কি সবাই মিলে একটু যাওয়ার আগে ওকে খাইয়ে টাইয়ে দিচ্ছে, তার সাথে আমাদেরও খাওয়া দাওয়া হচ্ছে। আর ইনফ্যাক্ট আমাদের 3 দিন ধরে ডিনার বাইরে মানে খাবার দিয়েই হচ্ছে, ওই জন্য পেটের অবস্থা ওর তো খুবই খারাপ। আমি যদিও একটু মানে আগের দিন ও বিরিয়ানি খেয়েছে, আমি তো মানে তোমরা শর্ট ভিডিওতে দেখেইছো, আমি ওই চিলি চিকেন, মিক্স চাউমিন এসব খাচ্ছি, কারণ আমি মোগলাইটা অতটা ভালোবাসি না, আমার চাইনিজটাই বেশি ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দেন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো
তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। ভিডিও বানানোর জন্য একটা ইন্সপিরেশনও বলতে পারো পাবো। তো চলো টাটা। ভীষণ টায়ার্ড, ওরে বাবারে। মোটামুটি আমার 1.5 কেজি বেড়ে গেছে। কাল থেকে মাঠে দৌড়াতে হবে, তবে যদি ঝরে। রোজ